ভিস্তাডোমের ভেতরটা, এইটা হচ্ছে ভিস্তাডোমের ভেতরটা, সব তো ফটো তোলার জন্যই ব্যস্ত। আবার এপাশে ঘোরাও, এপাশে ঘোরাও। এই যে হ্যাঁ, এটা এইভাবে থাকা যায়, আবার জানলার দিকে মুখ করে ঘুরিয়েও দেওয়া যায়। জানলার দিকে মুখ করো। ওটা জানলার দিকেও ওরকম ঘুরিয়ে দেওয়া যায়। সিটের পিছনে ওই যে দুটো বোতল রাখার জায়গা আছে। নাও নাও, ঠিক করে দাও। যাও, ওই তোমারটা তো সাইডেই আছে, নাও তুমি বসো ওখানে, তোমারটাও আছে ওখানে। নাও, বের করো, তোমারটা বের করো। হ্যাঁ, ও দাদা দেখিয়ে যে ওর একটু দেখাতে ইচ্ছা করে না, ও একটু দেখাবে। ওখানে তুমি কি করবে? ওখানে খাবে? কি খাবে? আচ্ছা, এখানে খাবারও অর্ডার করা যায়। ভেতরে সব খাবার আছে, ম্যাগি, কফি, স্ন্যাক্স আইটেম প্রচুর আছে। যার যার খাবার অর্ডার করা দরকার সে খাবার অর্ডার করতে পারে। ট্রেনের ওই পাশে মানে লোকজন এখন পুরো ভর্তি, যাওয়া যাচ্ছে, সবাই ফটো তোলার জন্য ব্যস্ত। এই যে ভিস্তাডোমে দুই হিরো হিরোইন এখানে বসে আছে। না, একটু গলায় হাত দাও, দাও, বলুন কেমন লাগছে এখানে এসে? অপূর্ব। এখানে পরিষেবা সব ভালো আছে তো? পরিষ্কার পরিচ্ছন্ন সব। সিটগুলো, এই যে সিটটা ঘোরাও, তোমাদের সিটটা। ও, ঘুরিয়ে দিতে হবে কাউকে? নাও, ঘুরিয়ে দাও। দাঁড়া, তুই আবার যাচ্ছিস কেন? নাও, একটু ঘুরিয়ে দাও। এই সিটটা এখানে ঘোরানোও যায়, ওই ইচ্ছা করলে দুজনে বসে যে জানলার দিকে ফিরে বসতে পারবে, বসে বাইরের দৃশ্য সব দেখতে পারবে। ব্যাস, এই যে আবার ঘুরিয়ে, হ্যাঁ আবার ঘুরিয়ে দাও, আবার ঘুরিয়ে দাও সিটটা। হ্যাঁ, ব্যাস। এখানে এটা উঠিয়ে দুদিকে তুমি সরে আসো। আর হ্যাঁ, এই যে ওরা যখন খাবে এইটার উপর রেখে খাবে, ব্যাস, দুজনের খাওয়ার জায়গা। তোমাদের খাবার দেব না? ও, খাবারও আছে সাথে। এই যে ব্রেকফাস্ট, মর্নিং এ এখন কেক। এমনি ট্রেনের মধ্যে অর্ডারও করা যাবে, ম্যাগি আছে, চা আছে, সবই আছে। এই যে ট্রেনের সিটগুলো। এখানে হচ্ছে লাগেজ রাখার জন্য এই ঘরগুলো। লাগেজ কারোর সিটের কাছে বা কোথাও থাকে না, এটা লাগেজ রাখার জন্য পুরো আলাদা রকম একটা ঘর থাকে, আর এটা পুরো সেফলি থাকে, তার জন্য কোনো অসুবিধা হয় না। এখানে টয়লেট আছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন দেখলেই বোঝা যাচ্ছে। টয়লেটের ভেতরটা ঢুকলাম না। আমাদের সিটটা একদম সব থেকে খুব সুন্দর জায়গায় পড়েছে। এখান থেকে বারান্দাটা একদম কাছে। এখানে এসে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তোলা যায়। এই যে এই একজন শান্ত বাচ্চা, আর এই একজন, আর দুষ্টু বাচ্চাকে দেখবে, এই হচ্ছে দুষ্টু বাচ্চা। যখন ফরেস্টে ঢুকবে তখন সুন্দর লাগবে।
খাচ্ছে। এই এই তো সুন্দর, নাও খাও। ও হয়নি এখনো, একটু দাঁড়াও 5 মিনিট। ও খুলে দিয়েছে, খুলে দিলে কিন্তু হবে না, ওটাকে ধরে থাকো এইভাবে, ধরে থাকো। কি রে, তোরাও নিয়েছিস? হ্যাঁ এখন তাই তুই বল পাপাই, এবার পাই কেমন লাগছে? ম্যাগি খাবে? তুমি খাবে? হ্যাঁ তাহলে ম্যাগি বলে দাও। ম্যাগি ছাড়া ভালো কিছু নেই। মনে হচ্ছে পাটা সামনের দিকে আগিয়ে আসছে। ভাত ডাল ডাল ডিম লুচি তরকারি সব আছে। তোর তো ফেভারিট সব থেকে লুচি তরকারি। না না আমি খাবো না। তুই একবার বসে বসে এই পুরোটা খাচ্ছিস। সবাই এনজয় করছে। ট্রেনটা প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে, কোনো স্টেশনে 5 মিনিট, কোনো স্টেশনে 10 মিনিট, কোনো স্টেশনে 20 মিনিট, কোনো ঠিক নেই। ও নাম জানা আজ দুরুচি দুয়াতে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে আজ বাজা আসর রামা আসর পাগলা আমার বড় দুর্গা মাই কি জয়, বড় দুর্গা মাই কি জয়। বাবা রে ট্রেন থেকে নেমে যাচ্ছি। চলো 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 চলো। অনেক স্টেশনে নেমে গেছি, আর এই যে সবাই নামছে, অনেকেই সবাই নেমে যাচ্ছে স্টেশনে। না বসো, তোমরা বসো। খুব ভালো চললাম, খুব ভালো লাগলো। এই বিস্তারমে চড়ে সবার খুব ভালো লাগলো। ট্রেনটা ছেড়ে দিয়েছে। বাই বাই।
বাই।